গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো তোমরা সবাই কেমন আছো? মানে তুতলে যাচ্ছে, অনেকদিন ব্লগ ভিডিও করা হয় না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, কারণ ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা আমার ফ্যামিলি এবং আমিও খুব ভালো আছি তোমাদের কৃপাতে। তো আজকের ভিডিওটা মেন একটা পার্সেল আছে, পার্সেলটা আনবক্সিং হবে, তো দেখাবো কী নিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি বাইরে চলে এসেছি, পার্সেল বয় আসছে। পার্সেল ম্যান বলে না বয় বলে? পার্সেল বয় তো বলে, ডেলিভারি বয়, সরি ডেলিভারি বয় বলে। তো আসছে, তো জিনিসটা নিব। এই যে হাতে টাকা, তো আসুক, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি কাছেই, তাই বললো। চলো দেখতে থাকো ভিডিওটা। জিনিসটা পেয়ে গিয়েছি, তো চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি ভালো করে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। पहले भी रातों में अक्सर ही चाहत के हाँ सपने सजोता था। पहले भी धड़कन ये धुन कोई गाती थी, पर अब जो होता है वो पहले न होता था। हुआ है तुझे जो भी मुझे भी इस তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এতটাই। তো নেক্সট ব্লগ কবে আসবে ঠিক বলতে পারছি না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।